জয় মা কামাখ্যা। মা কামাখ্যা সকলের মঙ্গল করুক। আজকে অম্বুবাচীর তৃতীয় দিন চলছে। তোমরা হয়তো সকলেই জানো এই অম্বুবাচীতে মা কামাখ্যা মায়ের মন্দির বন্ধ থাকে, 3-4 দিনের জন্য বন্ধ হয়ে যায়। তো এই সময় নানান দেশ বিদেশ হইতে অনেক সাধু সন্ন্যাসীর আগমন হয়। আমাদের বাড়ি তো গুয়াহাটিতেই, মা কামাখ্যা মন্দিরের সামনেই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ির সামনে থেকেই কিন্তু সাধু সন্ন্যাসীদের আগমন আমরা ঘরের সামনে থেকেই দেখতে পারি। তো আজকে এই অম্বুবাচীর কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মন্দিরে যে সকল সাধু সন্ন্যাসীরা আসে, তাছাড়াও আমাদের এখানে স্থানীয় যাদের বাসস্থান আছে তারাও লোকাল লোক, তারা সবাই এই অম্বুবাচীর সময় মায়ের মন্দির দর্শন করতে যায়। মন্দির তো বন্ধই থাকে, তথাপি এই বিভিন্ন জায়গা থেকে যে সাধু সন্ন্যাসী আসে সেই সব সাধু সন্ন্যাসীদের দর্শন হয়। এছাড়া আরও সাধু সন্ন্যাসী ছাড়াও বিভিন্ন জায়গা হাতে অনেক লোক আসে এই অম্বুবাচীর সময়। আমরা যখন ওখানে মানে আমাদের বাড়িতে ওখানেই, তো প্রতি বছর যাওয়া সম্ভব হয় না, প্রচুর লোকের সমাগম, প্রচুর ভিড়, তাই সব সময় যাওয়া সম্ভব হয় না। কোনো কোনো বছর গিয়ে আমরা দর্শন করি। তো আমার যে সকল বন্ধুরা এই মায়ের অম্বুবাচীর সময় আসতে পারো না কিংবা অসুবিধা থাকে, অনেকেই হয়তো আসো, তো যখন এই মন্দিরের এই অম্বুবাচীর সময় যে সমস্ত অনুষ্ঠান হয়, যে সমস্ত সাধু সন্ন্যাসী আসে, তো যারা আসো না তাদের তো দেখা সম্ভব হয় না। তাই আমি এই তোমাদের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যতটুকু দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের সকলেরই আমার আজকের এই ছোট্ট ভিডিওটি খুবই ভালো লাগবে। আর আমার সাথে সাথে তোমরাও এই মায়ের মন্দিরের অম্বুবাচীর সময়ের অংশটা তোমরাও দর্শন করো। মা সবার জন্য মঙ্গল করে। তো আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার আজকের এই ভিডিওটি। তো তোমরা সবাই পাশে থেকে দেখতে থাকো।